দুটো। হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আশিস চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আবার একটা অন্য ধরনের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে কী ভিডিও নিয়ে আমি কথা বলতে চলেছি। তো এই ভিডিওটাই আমি আরেকটা করেছি, তোমরা দেখেছো। সেটাতে হচ্ছে মানে হাইটা উঠবে যখন হাইটাকে ছেড়ে দিতে হবে, আর এইটাতে হচ্ছে মানে হাই যখন উঠবে হাইটাকে আটকিয়ে রাখতে হবে। এই হচ্ছে এই ভিডিওটা। তো চলো দেরি না করে স্টার্ট করছি। জানি না তোমাদের আগের ভিডিওটা আশা করছি তোমাদের অনেকে ভালো লেগেছে, অনেকে মজাও পেয়েছে, আমাকে অনেকে কমেন্ট করেছেন। তো এই ভিডিওটা তাই জন্যই করলাম, মানে ইচ্ছাটা হলো যেহেতু ওই ভিডিওটাতে সবাই ভালো লেগেছে বলে। তো স্টার্ট করছি। কি নতুন নতুন ভিডিও বাবা। দুটো, তিনটে। সেদিনকে আসছিল না, যে তাড়াতাড়ি চলে আসছে। চারটে না পাঁচটা, একটা যেটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। কটা হলো ভুলে গেছি কটা হয়েছে, তোমরা কিন্তু গুনো। ওগুলো হয়ে গেল। রোট আর রোট। এত খুব আসছে, কাল সেদিনকে একটা আসছিল না তো। হয়েছে। হাইটা ছেড়ে দেওয়াটা মজার। একটু এটা একটু একটু কীরকম টাইপের, বেশ ভালো। কতগুলো করলাম ভুলে গেছি কতগুলো করেছি। আর কটা দেখি আর কটা হয়। ঘুম পাচ্ছে খুব। দুপুরের দিকটা ঘুম আসে খুব আমার। এই ভিডিওগুলো আমি দুপুরের দিকে করছি, কারণ সারাদিন তো সময় পাই না কাজ থেকে। একটা আজকে বেশ অনেকগুলো হচ্ছে। আর কয়েকটা দেখি। আজকে একটু আসছে, অন্যদিন কালকেরটা আসছিলই না। হয়ে গেছে, অনেকগুলো হয়েছে আজকে। অনেকগুলো হয়েছে। আরেকটা করি। কি হাস্যকর না? হবে দেখছি। এত হাই উঠছে আমার। সাংঘাতিক হচ্ছে আজকে। তুমি চলতে লাগছে কি? কিন্তু সাংঘাতিক হচ্ছে আমার। এগুলো হয়েছে।
কমছে না, তো হয়েই যাচ্ছে। তো ভিডিওটা বেশি বড় করবো না, আর দেখি আর 2-3 দেখছি, তারপর অফ করবো। আচ্ছা ঠিক আছে। খুব হবে, জানি আজকে খুব হচ্ছে। চোখ ছলছল করছে কি? আর আসলে হয়ে গেছে, যাওয়া আসা হয়ে গেছে, আর হচ্ছে আর আসছে না, তো আর হাই উঠছে না। প্রথমেই যে শুরুতেই যা উঠেছে সেদিনকে তুলনায় আজকে ঠিক আছে, আজকে খুব হাই উঠছিল। তো ভিডিওটি বেশি বড় করলাম না, তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে কোনো হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করো, যাতে কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। তো আবার তোমরা কি ভিডিও দেখতে চাও, নেক্সট টাইম কি ভিডিও দেখতে চাও সেটাও তোমরা কমেন্ট করে জানিও। তো টাটা।